এই যে এটা হচ্ছে ডুয়েল প্লেটের আয়রন, অ্যান্ড আমি দেখার পর যখন আমি ট্রেনিং নেওয়ার সময় কাজ করলাম আমার খুব ভালো লাগলো। অ্যান্ড এত হাই কোয়ালিটি, ইটস আপনারা যারা সেলুন ওনার তারা বুঝবেন বিগ হেড, সো পাশে অনেক চওড়া, পাশে চওড়া থাকার কারণে কাজ করতে খুব ইজি। অ্যান্ড এটা প্রফেশনাল আয়রন, এটা হাতে নিলেই বুঝতে পারবেন, ধরতেও আরাম আছে এবং একটু তো ওয়েট থাকবে যেহেতু কোয়ালিটির আয়রন। অ্যান্ড এই আয়রনটাতে ডুয়েল প্লেট মানে এটা হচ্ছে ইনফ্রারেড প্লেট, অ্যান্ড এটা হচ্ছে স্ট্রেটেনিং প্লেট। সো ডুয়েল আয়রন মানে 2 in 1, একের ভিতরে দুই। সো এটা কিভাবে কাজ করতে না করতে হয় আমরা তো এটা ভিডিও করে কাজের সময় আপনাদেরকে দেখাবো, বাট আমি বক্সের নামটা দেখাইলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন যে এখানে এটাকে ব্র্যান্ডিংই করা হয়েছে ডুয়েল প্লেট দিয়ে। সো এখানে আমি এতদিন সিঙ্গেল সেল করতাম ইনফ্রারেড আয়রন, ইনফ্রারেড একটা রে বের হয় এবং সেটা 2টা প্লেটই থাকতো আমার ইনফ্রারেড, মানে রেড কালার। কিন্তু এই আয়রনটাতে আসলে আমি ফার্স্ট টাইম একটু ডিফারেন্ট কিছু দেখলাম, যেটা হচ্ছে একটা প্লেট হচ্ছে ইনফ্রারেড ট্রিটমেন্টের জন্য, আরেকটা হচ্ছে স্ট্রেটেনিংয়ের জন্য। তো সেটাকে মার্ক করে দিয়েছে যে কীভাবে ইনফ্রারেড রে বের হচ্ছে, কাজ করছে। সো আশা করি এই আয়রনটা আপনাদের খুব ভালো লাগবে। অ্যান্ড আমি যেটা নিয়ে লং টাইম কাজ করছি যে ব্রাজিলিয়ান কোনো রিবর্ন স্ট্রেটেনিং উইথ ট্রিটমেন্ট এমন কিছু ইন্ট্রোডিউস করা যায় কিনা। দেখেন লেখা আছে মেড ইন ব্রাজিল, এটা আমি এনেছি ইতালি থেকে। সো ইটস এ ব্রাজিলিয়ান নাট, যেটা আপনারা বলেন ব্রাজিলিয়ান হেয়ার স্ট্রেটেনিং যেটা বলেন, সেম প্রোডাক্ট। এটার মধ্যে 3 পিস আছে, প্রতিটা 500 ml করে, ইটস এ কমপ্লিট বক্স। সো আমরা ক্লাস করব বা ক্লাসের যে প্রিপারেশন নিয়েছি এটা দিয়ে আমরা কাজ করব। আদার ব্রাজিলিয়ান নাটে নাকি রুম অনেক স্মোকি হয় অ্যান্ড চোখ জ্বালাপোড়া করে, বাট এটাতে রুম স্মোকি হবে না, চোখ জ্বালাপোড়া করবে না। সো কোম্পানির এই ইনফরমেশনগুলো আমাকে খুব অ্যাট্রাক্ট করে, দ্যাটস ওয়াই আমি প্রোডাক্টগুলো নিয়ে আসি। আই হোপ আপনারা যখন ট্রাই করবেন আপনারা বেটার আসলে ফিডব্যাক দিতে পারবেন, যেহেতু আপনারা রেগুলার কাজ করেন, কার কেমন লেগেছে। অ্যান্ড হাই কোয়ালিটি ড্রিল মেশিন, মানে যারা নেইল এক্সটেনশনের কাজ করেন, অ্যাক্রিলিক প্রফেশনাল কোনো মেশিন চাচ্ছেন বা দেখতে অনেক হাই কোয়ালিটির অ্যাক্রিলিক নেল ড্রিল মেশিন বা ইলেকট্রিক নেল ড্রিল মেশিন বা ফাইল, যারা অনেকে অনেকভাবেই বলেন, যদি এমন কিছু চান যে লং লাস্টিং 3-4 বছর মেশিনটা যেন টেকসই হয় আর দেখতে যেন প্রফেশনাল হয়, আপনি যখন সেলুনে রাখবেন একটা কর্নারে, দূর থেকে যেন কাস্টমারকে অ্যাট্রাক্ট করে বা প্রফেশনালিজমটাকে যেন ফুটিয়ে তোলে, তো এমন যদি কোনো মেশিন চান আপনারা এই নেল ড্রিল মেশিনটা ট্রাই করতে পারেন। আর যারা অলাপ্লেক্স নিয়ে কাজ করেন অলওয়েজ, সেম টিওপ্লেক্স মিনস এই ব্র্যান্ড নাম দিয়েছে এটা টিওপ্লেক্স সেলুন ক্রিট প্রফেশনাল অনলি, মেড ইন ইতালি। সো এখানে আছে 750 ml টোটাল একটা বক্সের মধ্যে। নাম্বার 1 নাম্বার 2 থাকে আপনারা জানেন। আর যারা একটু হাই কোয়ালিটির শাইনি সিরাম চাচ্ছেন তারা এটা একবার ট্রাই করতে পারেন। ভিতরের সিরামটা হচ্ছে কাচের গ্লাস বোতল, সো একটু ওয়েট আছে, অ্যান্ড এটা আপনারা একবার ট্রাই করতে পারেন যাদের আসলে ইউনিক বা ডিফারেন্ট আসলে কোনো সিরাম এখন মানে ইউনিক বা ডিফারেন্ট কোনো সিরাম যদি কারো দরকার হয় তাহলে এটা ট্রাই করতে পারেন। তো এ হচ্ছে আজকের আনবক্সিং করা আমার প্রোডাক্টগুলো। সো যাদের বিবি গ্লো ফাউন্ডেশন বা সিরাম দরকার হয় বা ডক্টর পেন দরকার হয় বা পুরো সেট আপটা দরকার হয় আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি শুধু অল্প কিছু স্টক এনেছি, সো আমার স্টক বেশি নেই। সো যাদের দরকার হয় আমাকে যে মানে আর্লি জানাবেন। সো আজ এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।